আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুষ্টি হোম শেফ কিচেনে। সাথে আছি আমি ফারহিদা তৃষা। আপনারা সবাই জানেন চলছে ওয়ার্ল্ড কাপ 2023। খেলার উন্মাদনাকে আরও বেশি বাড়িয়ে দিতে যখন আমরা খেলা দেখি তখন প্রয়োজন একটি মজাদার স্ন্যাক্স হলেই খেলাটা যেন জমে যায়। আজ আমাদের কাছে উপস্থিত আছেন দ্য কোর্টিয়ার্ডের শেফ ফজলে আপি। তিনি আমাদেরকে অত্যন্ত মজাদার একটি স্ন্যাক্স তৈরি করে দেখাবেন। চলুন তাহলে আমাদের শেফের কাছে যাওয়া যাক। কেমন আছেন? ভালো আছি। আপনি ভালো আছেন? আমি ভালো আছি। আজকে আমাদেরকে কোন স্ন্যাক্সটি তৈরি করে দেখাচ্ছেন? আজকে আমরা বানাবো হচ্ছে খুবই সহজে যেটা আমরা তৈরি করতে পারি যেন খেলার কোনো সেগমেন্টই না মিস হয়। সেটা হচ্ছে গ্রিল চিকেন স্যান্ডউইচ। তাহলে আমরা আমাদের রেসিপিতে চলে যাই। ওকে, প্রথমে আমরা চিকেনটা ম্যারিনেট করব খুবই ইজি ওয়েতে। সল্ট, প্রথমে আমরা হচ্ছে সল্ট দিয়েছি, তারপরে বোনলেস চিকেন ব্রেস্টে ম্যারিনেট করব। সল্ট, পেপার, পাপরিকা, দেন আমরা এটা ভালো করে মেখে নিব। আমরা এখানে অয়েল ব্যবহার করিনি, অয়েলটা ব্যবহার করবো আমরা প্যানে যখন আমরা কুক করব। খুবই লাইট ফুড, যেন আপনার হ্যাভি না লাগে। আপনি স্ন্যাক্স খাচ্ছেন, স্ন্যাক্সটা একেবারেই লাইট ফুডের মতো। মানে আমরা যখন আসলে খেলা দেখতে বসি তখন হচ্ছে খেলা দেখতে দেখতে হচ্ছে একটা স্ন্যাক্স, কিছু একটা কুড়মুড়ে মুখে দিতে আমাদের খুব ইচ্ছে করে। ওই সময় আসলে ঝটপট আর কি স্ন্যাক্সগুলো তৈরি করা যায়? আর খুব সহজেই আমরা ফিশ কাটলেট বা ফিশ ফিঙ্গার এগুলো তৈরি করতে পারি, ফ্রাইড চিকেন তৈরি করতে পারি, চিকেন পপস তৈরি করতে পারি, সেম লাইক পপকর্ন। ইটস ভেরি ডিলিশিয়াস। আচ্ছা, এখন এই পর্যায়ে আমরা বাটারটা দিব প্রথমে প্যানে, যেন হিট হয়। আমরা 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিচ্ছি। বাটারটা একটু মেল্ট হবে। আমরা যে স্ন্যাক্সগুলো খেয়ে থাকি কিংবা হচ্ছে আমরা গেম ডের জন্য যে স্ন্যাক্সগুলো তৈরি করব, মানে সেগুলি কি আসলে স্বাস্থ্যসম্মত হবে? স্বাস্থ্যসম্মত, আপনি যখন স্বাস্থ্যসম্মত উপায়ে বা স্বাস্থ্যসম্মত পণ্য দিয়ে তৈরি করবেন তখনই সেটা অবশ্যই স্বাস্থ্যসম্মত হবে। এবং যখন আপনি হাইজিন মেনটেন করবেন প্রপার ওয়েতে, তখনই আপনি 100% নিরাপদ খাদ্য পাবেন। যখন আপনার যেই খাদ্য উপাদানগুলো আছে সেগুলো নিরাপদ হবে। এই ক্ষেত্রে আমাকে একটু বলেন যে কোন কোন উপাদানগুলো আমরা ব্যবহার করলে হচ্ছে আমাদের স্ন্যাক্সটা স্বাস্থ্যসম্মত? আসলে স্ন্যাক্স লাইট ফুড এবং অনেক সময় আমরা ফ্রাই আইটেম অনেক বেশি খাই, তো সেটা অত পরিমাণ স্বাস্থ্যকর হয় না অনেক সময়। কিন্তু যতটা আপনি মেনটেন করতে পারেন, আপনার ভালো তেল হইলে আপনার সবচেয়ে ভালো ভাজাটা হবে এবং স্বাস্থ্যকর ভাজাটা হবে, যে তেলটা আপনার শরীরের জন্য উপকারী। পিওর সয়াবিন অয়েল, সেটাই আপনার জন্য ভালো। বাটার পিওর হলে যত ভালো বাটার হবে ততই আপনার শরীরের জন্য উপকারী। আমাদের বাটারটা টংটা দিবেন। আমরা চিকেনটাকে আপসাইড ডাউন করে প্লেস করলাম। এখন আমরা এই পর্যায়ে চিকেনটাকে রান্না হওয়ার জন্য দিব এক সাইড। যখন ভালোভাবে প্রপার ওয়েতে সিয়ার হবে, yani সিল হয়ে যাবে, তারপরে আমরা চেঞ্জ করে দিব আরেকটা সাইড। আর চিকেন ব্রেস্টের সবচেয়ে ভালো দিক হচ্ছে চিকেন ব্রেস্টটা খুব দ্রুত কুক হয়ে যায়। আপনার যদি কমপ্যাক্ট অবস্থায় থাকে সেটা সর্বোচ্চ 7 থেকে 8 মিনিটের মধ্যে রান্না করতে পারবেন আপনি। এবং খেতেও কিন্তু খুব জুসি বলে হচ্ছে বাচ্চারাও খেতে পারে। হ্যাঁ, অবশ্যই। এবং এইটা সবচেয়ে নিরাপদ মাংস। চিকেনের ক্ষেত্রে লেগটাও অতটা প্রিফার করা হয় না যতটা ব্রেস্টটা প্রিফার করা হয়। আপনার অসুস্থ যে কোনো মানুষ তারা চিকেন স্যুপ খায় বা চিকেনের যে কোনো আইটেম খায়, তাদের জন্য চিকেন ব্রেস্টই প্রিফার করা হয়, যারা ডায়েটিশিয়ান বা নিউট্রিশিয়ান আছেন। আমাদের কুক হয়ে গেছে চিকেনটা। এখন আমরা নামিয়ে এটাকে রেস্টে দিব। এটাকে একটু রেস্টে দিব। এখন এই পর্যায়ে আমরা আমাদের বাটারটা ব্রেডের মধ্যে স্প্রেড করব এবং এগেইন আমরা ব্রেডটাকে এখানে টোস্ট করে নেব। তো এই পর্যায়ে আমরা ব্রেডের মধ্যে স্প্রেড করব বাটারটাকে। খেলার ব্রেকে হচ্ছে ঝটপট করে একটা স্ন্যাক্স তৈরি করার জন্য মানে আমরা কি ওই স্ন্যাক্সের উপকরণগুলো আগে থেকে তৈরি করে রাখবো নাকি? আগে থেকে তৈরি করে রাখলে আপনার জন্য আর এক ফোঁটাও সময় নষ্ট হবে না। আপনি যথাসম্ভব যথাসময়ে খেলার প্রত্যেকটা সেগমেন্ট দেখতে পারবেন। যেমন আমরা চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রাখতে পারি, খেলার ব্রেকে চিকেনটাকে কুক করে স্যান্ডউইচ বানিয়ে নিতে পারি। এবং আমরা এই ব্রেডটা খেলা দেখতে দেখতে ব্রেডের মধ্যে আমরা স্প্রেড করে নিতে পারি, আমাদের সমস্যা হবে না। আমরা খেলা দেখছি, এখানে রাখছি, বাটার স্প্রেড করছি, টোস্ট করছি, আমাদের হয়ে যাচ্ছে।
আমরা কি বাটারটা জাস্ট হচ্ছে ব্রেডের এক পাশে দিব নাকি? এক পাশে দেওয়ার কারণ হচ্ছে আমি ওখানে যখন বাটারটা দিয়েছি তখন মোটামুটি বেশ খানিকটা পরিমাণ দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে ব্রেড যতখানি সোক করবে অপর পৃষ্ঠাটা ওইভাবে টোস্ট হয়ে যাবে। আমরা এই পর্যায়ে ব্রেডটা উল্টায় টোস্ট করে নিচ্ছি। আমাদের যে এই ক্রাস্টটা আছে, এই যেটা হার্ডওয়েতে ক্রাস্ট হয়ে এসছে, আমরা এখানে সসটা লাগাবো যেন ব্রেডটা ক্রিস্পি থাকে এবং ক্রাঞ্চি থাকে। আর যে অপর পার্টটা আছে ওটা আমরা হালকা টোস্ট করব যেন কিছুটা সফট হয় এবং আপনার বাইট দিতে সুবিধা হয়। এই জন্যে আমরা এক পাশে বাটার লাগাইছি আর অন্য পাশে আমরা খালি রেখেছি। আমাদের ব্রেডটা টোস্ট হয়ে এসছে, আমরা এখন ব্রেডটাকে নামায় নেব। আচ্ছা, এই পর্যায়ে আমার চিকেনটাকেও রেস্ট দেওয়া হয়েছে যেন চিকেনটা থেকে এক্সট্রা জুস আউট না হয়ে যায়। আপনি যদি কুক করার সাথে সাথে চিকেনটা কাটতে যান তখন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার এই সম্পূর্ণ জুসটা বেরিয়ে যাবে। তো যখন চিকেনটা রেস্ট নেয় তখন ওর যে জুসটা আউট হয়ে যাওয়ার কথা ও অ্যাবজর্ব করে নিয়েছে। আমাদের এখানে হালকা অল্প পরিমাণ জুস আছে। যদি আমি তখন কাটতে যেতাম চপিং বোর্ড পুরো জুসে ভরে যেত। তো এখন আমরা আস্তে করে স্লাইস করব চিকেনটাকে। স্লাইস করার ক্ষেত্র হচ্ছে মানে এই ব্যাপারটা একটা আর্ট। Yes, কুকিং ইজ অল অ্যাবাউট আর্ট। আমরা এইভাবে চিকেনটাকে কেটে নিব যেন আমরা ব্রেডের স্লাইসের সাথে যেটা সুন্দর করে আমার টমেটো স্লাইস, লেটুস, ব্রেড সবগুলো সুন্দর করে ইনকর্পোরেট হয় এবং একটা সুন্দর ফার্ম একটা জিনিস দেখা যায়। তো আমার চিকেন ব্রেস্ট কাটা হয়ে গেছে, আমি এটাকে সাইডে রেখে দিব। এখন আমাদের যে মায়োনেজটা আছে, ইউজুয়ালি আমাদের যে মেয়োটা, এটা একটা প্লেন মেয়ো। আমরা এটাকে একটু প্রিপেয়ার করে নিব। এই জন্যে আমার যেটা লাগবে, এখানে আমি লেমন জুস আর পাপরিকা একসাথে করে একটা সসের মতো তৈরি করেছি। এখন সেটাই আমি আমার মায়োনেজের মধ্যে অ্যাড করব এবং সাথে আমার রেগুলার সিজন সল্ট অ্যান্ড পেপার আমি অ্যাড করে নিব। এখন মেয়োটা কালার করে নিচ্ছি। খাবারের হচ্ছে পুষ্টি উপাদান ঠিক রেখে আমরা আসলে ঝটপট কোন স্ন্যাক্সগুলো তৈরি করতে পারি? ঝটপট যেই স্ন্যাক্সগুলো পুষ্টি উপাদান রেখে আপনি তৈরি করতে পারেন সেগুলো সম্পূর্ণ হচ্ছে এইরকম: গ্রিল চিকেন, আপনার গ্রিল ফিশ, আপনার নর্মাল অন্যান্য কোল্ড স্যান্ডউইচ যেগুলো আছে, ইভেন দো আপনি ক্যানাপে ইউজ করতে পারেন, ব্রুশেতা খেতে পারেন, বিভিন্ন ধরনের ভেজিটেবল বেস, ইভেন দো আপনি সালাদও খেতে পারেন। আমাদের যেই ব্রেডটা আছে, ব্রেডের মধ্যে আমরা মায়ো স্প্রেড করে নিব। এই যে এইভাবে আমরা মায়োটা স্প্রেড করে নিব। আচ্ছা, এখানে আপনি হচ্ছে পাপরিকা দিয়েছেন, সেটা না দিয়ে কি আমরা অন্য কিছু ব্যবহার করতে পারি? পাপরিকার বদলে আপনি চিলি পাউডারটা অতটা আপনার টেস্ট আসবে না। পাপরিকাতে দেখা যায় যে ওর একটা সুইট টেস্ট আছে, যেটা আমাদের চিলিতে নাই। চিলিতে শুধুই হট অ্যান্ড স্পাইসি টাইপের টেস্ট, যেটা আমরা পছন্দ করি, সেই ধরনের টেস্ট আছে। বাট পাপরিকায় যেই সুইটনেসটা আছে এটা চিলি পাউডারে পাওয়া যাবে না। যারা হট এন্ড স্পাইসি পছন্দ করে তারা চিলি পাউডার অ্যাড করতে পারেন। এখন এই পর্যায়ে আমরা লেটুসটা প্লেস করব আমাদের স্যান্ডউইচে। লেটুস খুবই হেলদি খাবার। এইটা আপনার বডিতে অ্যান্টিঅক্সিডেন্ট গ্রো করতে সাহায্য করে। এবং এই যে টমেটো, এটাও খুব একটা হেলদি ফ্রুট। টমেটো ইটস আ ফ্রুট, নট আ ভেজিটেবল। এই কনফিউশনটা অনেকেরই থাকে। আমাদের দেশে আমরা সবাই ভেজিটেবল হিসেবেই হচ্ছে টমেটোটা খেয়ে থাকি। বাট আমাদের কালিনারি টার্মসে টমেটো হচ্ছে একটা ফ্রুট। আমরা এই পর্যায়ে আমাদের স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। আমরা স্যান্ডউইচটাকে ক্লোজ করে এই পর্যায়ে আমরা যে সাইডে ক্রাস্টটা আছে এটা কেটে নিব। এটা টোস্ট করার কারণে অনেকখানি আরও বেশি ওভার হার্ড হয়ে গেছে। এখন আমরা স্যান্ডউইচটা আমাদের তৈরি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের স্যান্ডউইচ। এই পর্যায়ে আমাদের স্যান্ডউইচটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন শুধু ডেকোরেশনের পালা বাকি। সেটা হচ্ছে যে আমরা সাইডে হেলদি কিছু লেটুস, টমেটো, স্প্রিং অনিয়ন অ্যান্ড আমরা যে সসটা বানিয়েছিলাম চিকেনের ভেতরে দেয়া, এক্সট্রা সস লাগলে সেখান থেকে খেয়ে নিতে পারবে। আমাদের এই ফুডটা রেডি হয়ে গেছে। ফুড তৈরি করার চেয়ে ফুড ডেকোরেশন করাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। খুব গুরুত্বপূর্ণ এবং খুব সহজেই আপনি ডেকোরেশন করতে পারেন যদি আপনার মধ্যে ওই ধরনের ক্রিয়েটিভিটি থাকে। এবং খুব সহজেই, আমরা তেমন কিছুই ব্যবহার করিনি, খুব সহজেই আমরা এই পরিবেশনটা তৈরি করেছি।
অসংখ্য ধন্যবাদ শেফ, আমাদেরকে ঝটপট এত চমৎকার একটি স্যান্ডউইচ তৈরি করে দেখানোর জন্য। আমাদের পুষ্টি হোম শেফ দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলুন। সবার উদ্দেশ্যে একটাই কথা থাকবে যে আপনারা নিরাপদ খাদ্য গ্রহণ করুন, যতটা স্বাস্থ্যসম্মত হয়, কারণ স্বাস্থ্যই সকল সুখের মূল। সবাই সুস্থ থাকবেন। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখেছেন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। ঝটপট নিজেই ঘরে তৈরি করে ফেলুন মজাদার কোনো স্ন্যাক্স, আর বাহিরের স্ন্যাক্স নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই পুষ্টি হোম শেফের সাথেই থাকুন।